চ্যানেল। কেমন আছো তোমরা সবাই? আশা করি প্রত্যেকে খুব খুব ভালো আছো, আমরাও ভালো আছি। আর আমাদের দুজনকে এভাবে বসে রেখে তোমরা অবশ্যই বুঝে গেছো যে আমরা কোনো চ্যালেঞ্জ ভিডিও নিয়ে এসেছি। তো হ্যাঁ বন্ধুরা, আমরা একটা চ্যালেঞ্জ ভিডিও নিয়ে আসছি, খুব ট্রেন্ডিংয়ে চলছিল। তো অনেকদিন ধরেই ভাবছিলাম ভিডিওটা করব কিন্তু হয়ে উঠছিল না। তো আজকে ভাবলাম আমরা করেই নিই। আর টাইটেল আর থাম্বনেল দেখে তো তোমরা বুঝতেই পারছো কি ভিডিও। হ্যাঁ, স্নেজিং চ্যালেঞ্জ ভিডিওটা আমরা করতে চলে এসেছি। তো আমি নিয়ে নিয়েছি কাগজটা ফোল্ড করে, দুজনেই সেম। তো জানি না কতটা পারবো, তো যতটাই পারি তোমাদের সাথে সম্পূর্ণটা শেয়ার করছি। তো তোমরা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে তোমাদের। আর আমাদেরকে এত এত ভালোবাসা দেওয়ার জন্য অনেক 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 ধন্যবাদ তোমাদের। তো এইভাবে আমাদের পাশে থাকবে, সাথে থাকবে, আমাদেরকে সাপোর্ট করবে যাতে আমরা এগিয়ে যেতে সাহায্য পাই। তো থ্যাংক ইউ ফ্রেন্ডস তোমাদের এত এত ভালোবাসার জন্য। তো চলো ভিডিওটা স্টার্ট করি, আর বেশি বকবক করছি না। তো দেখি, ট্রাই করি হয় কি না। তো চলো স্টার্ট। 1 2 3 স্টার্ট। আমি ধ্যানে পড়েছি, ভালো করে মগ্ন হয়ে করছি। যদি চলে আস ঠিক। রেকর্ড করবো আজকে, 10টা করবো। একটা হয়ে গেছে আমার 4টা। আমি পারছি না, আমার চোখ মাথা একদম পুরো ধরে গেছে। ঢুকিয়ে আমার প্রচন্ড মাথা ধরে গেছে। আটটা হয়ে গেল, আমি 4টাতেই বসে আছি, আমার আর হচ্ছে না, শরীর হয়ে গেছে। মা চোখগুলো দেখো ফ্রেন্ডস, আমার পুরো জল জল করছে। পাঁচটা।
ট্রাই করবো না। দেখি আমি ট্রাই করে আর পাচ্ছি কিনা। তো ফ্রেন্ডস আমার 6টাই হয়েছে আর হচ্ছে না, প্রচন্ড মাথা ধরে গেছে, সর্দি চলে এসেছে আমার। তো ওর 10টা হয়েছে, আমার 6টা। তো নিশ্চয়ই আমরা এটার সেকেন্ড পার্টও করব। তোমরা সাপোর্ট করো, কমেন্ট করো যে এটার সেকেন্ড পার্ট আমরা করব কিনা। তারপর আমরা নিশ্চয়ই ভিডিওটা আবার পার্ট 2 নিয়ে চলে আসবো। তো আবার আমরা করব এই চ্যালেঞ্জটা। তো যদি তোমরা কমেন্ট বক্সে বলো তাহলে করব। তো আমাদের এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। আর যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করো নাই তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিও। আর যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ এভাবে আমাদের পাশে থাকার জন্য আর সাথে থাকার জন্য। তো আজকের জন্য ভিডিওটা এখানে শেষ করছি। চলে আসবো নতুন একটা ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হবে নতুন একটা ভিডিওতে। টাটা, বাই বাই।